হাওড়া থেকে আরামবাগগামী যে সমস্ত ট্রেনগুলো আছে সে সমস্ত ট্রেনগুলো টাইম টেবিল আলোচনা করছি। হাওড়া থেকে আরামবাগগামী ফার্স্ট ট্রেন হচ্ছে 4:22 AM ভোর, সেটা আরামবাগ স্টেশনে পৌঁছাবে 6:41 AM। হাওড়া থেকে পরবর্তী ট্রেন আরামবাগগামী হচ্ছে 5:19 AM, আরামবাগ স্টেশনে পৌঁছাবে 7:40 AM। হাওড়া থেকে আরামবাগগামী পরবর্তী ট্রেন হচ্ছে 7:25 AM, আরামবাগ রেল স্টেশনে পৌঁছাবে 9:43 AM। হাওড়া থেকে আরামবাগগামী পরবর্তী ট্রেন হচ্ছে 9:55 AM, আরামবাগ রেল স্টেশনে পৌঁছাবে 12টা PM। আরো বিস্তারিত টাইম টেবিলগুলো দেখে নাও, আমি আর বলছি না।